তোমরা সকলেই জানো টু এর পরে ভার্বের কোন ফর্ম হয়, বেস ফর্ম হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভার্বের সাথে কি হয়, আইএনজি যুক্ত হয়। যেমন দেখো উইথ আ ভিউ টু, উইথ আ ভিউ টু, লুক ফরওয়ার্ড টু, অ্যাডিক্টেড টু, অ্যাডভার্স টু। এখন দেখো এগুলো শেষে কি রয়েছে, টু রয়েছে। টু থাকা সত্ত্বেও কিন্তু এখানে ভার্বের বেস ফর্ম ব্যবহার করা যাবে না, তোমার কি করতে হবে, ভার্বের সাথে আইএনজি করতে হবে। দেখো তাহলে আমরা সাধারণত জানি যে টু এর পরে কি হয়, ভার্বের বেস ফর্ম, কারণ টু ইনফিনিটিভ মার্কার হিসেবে সেন্টেন্সে কাজ করে। কিন্তু দেখো যে উইথ আ ভিউ টু, লুক ফরওয়ার্ড টু, অ্যাডিক্টেড টু, তারপর দেখো যে অ্যাডভার্স টু, এরপরে ব্রেকেটে যে ভার্ব থাকবে ওই ভার্বের সাথে আমাদের কি যুক্ত করতে হবে, আইএনজি যুক্ত করতে হবে। এই চারটা বিষয় খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের বোর্ড পরীক্ষায় দেখো যে এই চারটা বিষয় থেকে বেশি আসে। কিন্তু এছাড়াও আরো বিষয় রয়েছে, সেগুলোর সাথে টু যুক্ত হলেও কি হয়, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। এটা অন্য ভিডিওতে আলোচনা করব। তাহলে মনে রাখবে এটা সব থেকে বেশি গুরুত্ব সহকারে মনে রাখবে, উইথ আ ভিউ টু। এটা তো প্রচুর পরিমাণে লাগে, কমপ্লিটিং সেন্টেন্সেও লাগে, আবার দেখো রাইট ফর্ম অফ ভার্বসেও লাগে। তাহলে উইথ আ ভিউ টু, লুক ফরওয়ার্ড টু, অ্যাডিক্টেড টু, অ্যাডভার্স টু, এরপরে ভার্বের সাথে কি যুক্ত করতে হবে, আইএনজি যুক্ত করতে হবে। শুধু টু এর পরে কি হয়, ভার্বের বেস ফর্ম। যেমন দেখো যে she reads a book with a view to learn new skills। তাহলে দেখো এখানে কি রয়েছে, দেখো উইথ আ ভিউ টু রয়েছে। তাহলে উইথ আ ভিউ টুর পরে আমাদের ভার্বের সাথে কি করতে হবে, আইএনজি যুক্ত করতে হবে। তাইলে এখানে আমাদের উত্তর হবে কি, দেখো যে লার্নিং। তাহলে উইথ আ ভিউ টু কি হবে, দেখো যে লার্নিং, উইথ আ ভিউ টু লার্নিং। আবার দেখো যে আই লুক ফরওয়ার্ড টু মিট ইউ সুন। তাইলে দেখো এখানে লুক ফরওয়ার্ড টু রয়েছে, লুক ফরওয়ার্ড টু। তাইলে আমাদের এখানে কি করতে হবে, ভার্বের সাথে কি যুক্ত করতে হবে, আইএনজি যুক্ত করতে হবে। তাহলে এখানে উত্তর হবে আমাদের মিটিং। দেখো মিটিং ইউ সুন। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো যে টু এর পরে ভার্বের বেস ফর্ম, কিন্তু উইথ আ ভিউ টু, লুক ফরওয়ার্ড টু, অ্যাডিক্টেড টু, অ্যাডভার্স টু, এর পরে ভার্বের সাথে কি যুক্ত করতে হবে, আইএনজি যুক্ত করতে হবে। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম, মুখস্থ করে ফেলো।